আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর ভিডিও দিলাম। ভিডিওটা হচ্ছে বজ্রপাত নিয়ে। বজ্রপাত নিয়ে এত বেশি বাড়াবাড়ি হচ্ছে আমাদের দেশে, তা বলার মতো, বলে শেষ করার মতো নয়। বজ্রপাত হচ্ছে কি, আর হচ্ছে এইখান থেকে আমরা পরিত্রাণ কীভাবে পাবো তাই নিয়ে আছে আজকে আমার এই ভিডিও। আশা করি সবাই দেখতে পাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সাথে নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বজ্রপাত আসলে দুইটা মেঘের ঘর্ষণের ফলে তৈরি হয়। এখন দুইটা মেঘের ঘর্ষণ কিভাবে হয় আমরা জানি যে পৃথিবীর উপরে হচ্ছে একটা পানিচক্রের ব্যাপার আছে। পানিচক্রটা হচ্ছে যে ভূপৃষ্ঠের পানিটা বাষ্প হয়ে উপরে উঠে যাবে, এই হচ্ছে আমরা সবাই জানি। এটা হচ্ছে নদী হোক, সমুদ্র হোক, কিংবা দেখা গেছে নদী খালবিল হোক, কিংবা দেখা গেছে যে সমতল ভূমি হোক, সেইখান থেকে পানিটা হচ্ছে বাষ্প আকারে হচ্ছে উপরে উঠে যায়, যেটা হচ্ছে আকাশে ভাসতে থাকে মেঘ আকারে। এই মেঘটা যখন অনেক বেশি পরিমাণে হয়, অর্থাৎ হচ্ছে গরমে মেঘটা যখন একত্রিত হয়, কাছাকাছি হয়ে যায়, তখন হচ্ছে প্রচণ্ড গর্জন হয়। এই গর্জনটা হচ্ছে দুইটা মেঘের একসাথে সংঘর্ষ। আমরা জানি যে দুইটা জিনিস যদি পরস্পর সংঘর্ষিত হয় সেই ক্ষেত্রে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হয়, যে বিদ্যুৎটা হচ্ছে যে স্থির বিদ্যুৎ। এই বিদ্যুৎটা যখনই হচ্ছে প্রচণ্ড আকারে দুইটা মেঘের সাথে ঘর্ষণ হলো, বিদ্যুৎ উৎপন্ন হলো, এবং এই বিদ্যুৎটা সজোরে হচ্ছে পৃথিবীর বুকে এসে পড়ে। এবং হচ্ছে এটা পৃথিবীর বুকে এসে পড়ার একটা অন্যতম কারণও আছে। কারণ হচ্ছে পৃথিবী হচ্ছে সব রকম আর্থিং, অর্থাৎ হচ্ছে যত বিদ্যুৎ আছে আপনারা দেখতে পান বাড়ির আশেপাশে যদি আপনার বিদ্যুৎ থাকে সেক্ষেত্রে কিন্তু লাইনের একটা তার কিন্তু দেওয়া থাকে হচ্ছে পৃথিবীর ভেতরে, পজিটিভ তার, যেটা হচ্ছে পৃথিবীর সব রকম যে আধান আছে এই আধানটাকে শুষে নিতে পারে, সক্ষমতা আছে। ঠিক সেই দুইটা মেঘের যখন হচ্ছে পরস্পর সংঘর্ষ হলো এবং এইখান থেকে এক প্রকারের আধান, অর্থাৎ হচ্ছে পজিটিভ আধান কিন্তু নিচের দিকে নেমে আসবে এবং সেটা হচ্ছে পৃথিবী আর্থিং আকারে কাজ করবে। যদি কোনো মানুষ কিংবা গাছ যদি মাটির সংস্পর্শে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ এর উপরে পড়বে না, অর্থাৎ হচ্ছে আপনার উপরে বজ্রপাত পড়তে হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হাত কিংবা পা, শরীর কোনো অ্যাটাচ থাকতে হবে হচ্ছে এই পৃথিবীর সাথে যদি অ্যাটাচড না থাকে তাহলে বিদ্যুতের সংস্পর্শে আসবে না, অর্থাৎ হচ্ছে আপনার উপরে বজ্রপাত হবে না। অতএব বজ্রপাত থেকে বাঁচার সবচেয়ে ভালো একটা পথ হচ্ছে আপনাকে অবশ্যই যে কোনো উপায়ে স্যান্ডেল, জুতা কিংবা কোনো একটা জিনিস এমনভাবে পরতে হবে যাতে হচ্ছে আপনার সংযোগটা পৃথিবীর সাথে, অর্থাৎ হচ্ছে আর্থিংটা না হয়, কিংবা এমনভাবে থাকতে হবে যদি আপনি সমতল ভূমিতে থাকেন তাহলে অবশ্যই আপনাকে দাঁড়ানো অবস্থা থেকে যদি আপনি শুয়ে থাকতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে বজ্রপাত আপনার উপরে পড়ার কোনো সম্ভাবনা নাই। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আরও কিছু জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।